তো মাথায় কোনো কাজ করছে না, বাইকটা কিভাবে স্টার্ট করবো আমি ভাবতে পারছি না ভাই। ফেলে গেছি ভাই, ইয়া স্টার্ট করা ভাই অসম্ভব ব্যাপার ভাই। ওটা কিকটা ঠিক করতে হবে, এরকমভাবে স্টার্টিং নিচ্ছে। তো অ্যাকচুয়ালি ভিতরকার জিনিসটা মনে হয় কেটে গেছে, ব্যাকলাইটটা আবার ভেঙেছি, আটা দিয়ে রেখেছিলাম, তো আটাটাও চলে গেছে আছে, এটা ধরো ভেঙে গেছে কিছুটা। আর হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার নিউ ব্লগ গাইস। তো আজকে তোমাদেরকে বাইকটা স্টার্টিং করব বলে রাস্তা দিয়ে বের করছি, কিন্তু বের করতে পারছি না, কারণ হলো আজকে স্টার্টই নিচ্ছে না বাইক থেকে। অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, তো স্টার্ট কোনো রকমভাবে হচ্ছে না। তো অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে। তো এটাকে স্টার্টিং করার জন্য অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, কিন্তু হচ্ছে না, কিন্তু বাইরে নিয়ে যাওয়ার জন্য তো কোনো রকমই হচ্ছে না। তো অ্যাকচুয়ালি এটা যে হাওয়াটা ধরে সেটাই হচ্ছে না, তো কী করবো মাথায় কাজ করছে না ভাই। হালকা ধরছে, ধরে বাস ছেড়ে দিচ্ছে, তো এই হলো কাজ। এই দেখতে পাচ্ছি পুরো এরকমভাবে হচ্ছে। তো এরকমভাবে হলে ভাই কীভাবে পাম্প ধরবে, তা হাওয়াটা ধরার মতো কোনো ক্ষমতাই নেই এর। তো অ্যাকচুয়ালি ভিতরকার স্প্রিংটা মনে হয় কেটে গেছে। তো আমি একবার ফোন করেছিলাম গ্যারেজওয়ালাকে, যে ভাই বলছে আমাকে স্প্রিংটা কেটে গেছে, স্প্রিংটা কোথাও পেলে আমাকে নিয়ে এসে দিও। তো এখন আমাকে স্প্রিং খুঁজতে হবে। এখন এই বাইকের স্প্রিং কোথাও পাওয়া যায় কি যায় না সেটা দেখতে হবে। তো এখন অফলাইনে পাওয়া যাবে নাকি দেখতে হবে, নাহলে অনলাইন থেকে সম্ভব, নামও তো জানি না যে এটাকে অ্যাকচুয়ালি কী বলে। তো আমাকে গ্যারেজের বেলা থেকে নামটা জিজ্ঞাসা করে নিতে হবে, যেহেতু করতে হবে। তো আমি অনেকবার চেষ্টা করলাম, হালকা হালকা ধরছে, তোমরা দেখতে পাবে। আমি একবার স্টার্ট মিনিং দেখাচ্ছি। কিছুই বলছে না, কিছু তো বলবে। এই যে দেখতে পাচ্ছ এরকমভাবে স্টার্টিং নিচ্ছে। তো অ্যাকচুয়ালি ভিতরকার জিনিসটা মনে হয় কেটে গেছে, এই যে এখানকার জিনিসটা থাকে, স্প্রিং পড়াতে থাকে। রাস্তা দিয়ে নিয়ে গেছিলাম গঙ্গার ধারে, তো ব্যাকলাইটটা আবার ভেঙেছি, আটা দিয়ে রেখেছিলাম, তো আটাটাও চলে গেছে। কিছু দেখতে পাচ্ছ এই যে 100 লেখা আছে, এটা ধরো ভেঙে গেছে কিছুটা। আর এগুলো সব দেখতে পাচ্ছ রঙগুলো সব ছুটে গেছে, মানে আর কি কিছু এক্সপেরিমেন্ট করতে হবে আমাকে। গঙ্গার ধারে গেলেই ধরো কিছু না কিছু একটা ইস্যু হয়ে যায়, যেহেতু ওটা একটা হয়েছে। হ্যাঁ, আর ধরো ওখান থেকে আসার পরে ওইটাও হয়েছে স্টার্টিংয়ের জন্য। স্টার্টিং তো সতরা ফল করছে না, কিন্তু আজকে একদমই ফল করছে, কোনো রকমভাবে স্টার্টিং করতে পারছে না। আর একটা উপায় আছে, যেহেতু আমি ডবল স্ট্যান্ড করে নিউট্রাল করে চাকাটা পুরো ঘুরিয়ে গিয়ারটা ফেলে যদি স্টার্টটা নিতে পারি, তাহলে দেখি নেয় নাকি। ওকে, চোখটা টেনে রাখতে হবে, নাহলে ধরো ঠান্ডার সময় তো 1 2 আমার তো মনে হয় লিবে না ভাই। ভাই এ নেই হোকি ভাই, এসব এরকম ভাবে স্টার্ট করা একদম অসম্ভব ভাব ভাই। ও সামনের সময় আরো হাত জ্বলছে লাগছে, যেহেতু স্প্রোকগুলো আছে পুরো সাইডগুলো পুরো ধার ধার ভাব আছে, সেই জন্য ধরো হাতে লিখছে না। তো অ্যাকচুয়ালি দেখবো আরেকবার ট্রাই করে, যেহেতু ঠেলে হয় নাকি। গাইস তো লাস্ট ট্রাই। ये नहीं होगी भाई। लास्ट ट्राई गाइस। ফেলে গেছি ভাই, ইয়া স্টার্ট করা ভাই অসম্ভব ব্যাপার ভাই। ওটা কিকটা ঠিক করতে হবে, কিকটা ঠিক করার পর তারপরে কিছু করতে হবে ভাই, নাহলে অসম্ভব ভাই। মানে যেহেতু রানিং নাই গাড়িটা, 2 দিন ধরে বাড়তে পড়েছিল, সেই জন্য ধরো ঠান্ডার সময় বলে আর একটু জমে গেছে ইঞ্জিন। তো কিক না হলে অসম্ভব ব্যাপার আছে, ঠেলে একদমই হবে না। তাহলে একই স্টার্ট করার ক্ষমতা নাই, আর হবেও না। একে গ্যারেজ না হলে কোনো উপায় নেই, আর গ্যারেজে যেয়ে ওটাকে আমাকে ঠিক করাতে হবে, তারপরে স্টার্টিংটা করতে হবে, না হলে তার উপরে কোনো কিছু হবে না ভাই। তো অ্যাকচুয়ালি ভাই খরচা তো দেবেই, আর কিছু যেহেতু কিছু এক্সপেরিমেন্ট করবো, যেহেতু কিছু চেঞ্জ করার জন্য আমি অনেক দিন ধরে ভেবে রেখেছি, কিন্তু তোমাদেরকে কিছু বলিনি ব্লগে যে অ্যাকচুয়ালি চেঞ্জ করবো বলে। তো চেঞ্জ করবো যখন তোমাদেরকে সব কিছু দেখাবো, কোনটা কোনো চেঞ্জ করছি, আর কিছু মডিফিকেশন কিছু করেছি, যতটা করা হয়েছে করেছি। আর কিছু এগুলা ওই Rx100 লেখাগুলো ওগুলো আমাকে ইমিডিয়েটলি চেঞ্জ করতে হবে, যেহেতু অনেক দিন থেকে হয়ে গেছে, কিন্তু কিছুটা একদিকটা ভেঙে গেছে, আর একদিকটা ধরো রঙগুলো সব চটে গেছে। তো সেই জন্য ধরো ওটাকে চেঞ্জ করে দেবো। তো গাইস আবার আসবো তোমাদের নেক্সট একটা ব্লগ কন্টেন্ট নিয়ে। তো তব তক কে লিয়ে বাই, টেক কেয়ার অ্যান্ড ভালো থেকো সবাই।